আসসালামু আলাইকুম বন্ধুরা, রংপুর সদর একাদশ বনাম বোনারপাড়া ডিগ্রি কলেজের মধ্যকার খেলাটি নিয়ে আমি আসলাম। ফারুক, দেখেন আপনারা খেলাটি অসাধারণ একটি দুর্দান্ত খেলা হয়েছে দুই দলের মধ্যে। সেখানে রংপুর সদর উপজেলাকে তারা 100 গোলে হারিয়েছে বোনারপাড়া ডিগ্রি কলেজ। অসাধারণ একটি খেলা হয়েছিল, প্রচুর দর্শক হয়েছিল মাঠে। আমি গিয়েছিলাম, আমাদের বাড়ির অনেক ছেলেপেলে গিয়েছিল সেখানে। দুর্দান্তভাবে দেখেন বলটি কি সুন্দরভাবে টানছিল, একজনকে দিয়ে দিয়েছিল, পরে বলটি তারা বাধা দেয়। অসাধারণ একটি খেলা হলো আজকে কলেজ মোড়ে, এটি দ্বিতীয় খেলা। আর একটি খেলা শুক্রবারে আছে, সেই খেলাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন অসাধারণ একটি মাঠ, প্রচুর দর্শক হয়েছিল আজকের এই খেলায়। কলেজ মোড় মাঠে আসলে খেলা হলে প্রচুর দর্শক হয়। অসাধারণ একটি খেলা হলো। সাদা জার্সিদারি খেলোয়াড়গুলো হচ্ছে রংপুর সদরের, আর কালো রিয়াল মাদ্রিদের জার্সি পড়ছে বোনারপাড়া ডিগ্রি কলেজ। তারা আজকের ম্যাচটি 1-0 গোলে জিতে যায়, তারা কোয়ার্টার ফাইনালে চলে যায়। পরবর্তী ম্যাচ তাদের হবে কোন দলের সাথে সেটা আপনারা জানতে পারবেন। আজকে প্রচুর দর্শক হয়েছিল মাঠে, অসাধারণ একটি খেলা দেখলাম, অসাধারণ। কিন্তু খেলার মান অবশ্যই রংপুরের ভালো ছিল, কিন্তু গোলের খেলা, সেখানে তারা গোল দিতে ব্যর্থ হয়েছে। অনেক কয়টা শট নিয়েছিল কিন্তু কাজের কাজ হয়নি। দেখেন প্রচুর দর্শক হয়েছে, এগুলো আমাদের বাড়ির দর্শক আছে অনেকগুলো। কলেজ মাঠটা অনেক বড় একটি মাঠ, অনেক বড় একটি মাঠ। আমি চাই এখানে সবসময় একটা করে টুর্নামেন্ট হোক। দেখেন এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট হলে কিন্তু এখানে দেখেন কারো কিন্তু কোনো নেশা নেই, মদ জুয়া এগুলোর নেশা কিন্তু এখানে নেই। এখানে সবাই আছে খেলার ধান্দায়। আর এসব খেলাধুলা না হলে দেখতেন কত মানুষ যায় চিপাই চাপায় যা লুডো ক্যারাম তাস খেলতে বসতো। দেখেন অসাধারণ একটি খেলা চলছিল কলেজ মোড় মাঠে। আপনারা সবাই খেলা দেখতে আসবেন, খুব সুন্দর খেলা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। আমার বাড়ি চকদাতিয়া, মিয়ার বাজার, সাগাটা গাইবান্ধা। অবশ্যই আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সব সময় আমাকে একটু বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধু।